প্রিয় বন্ধুগণ, আবার আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তাই বেঙ্গল রেস্কিউ টিম ক্রনিকলসের ওয়াইল্ড লাইফে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই আমাদের পুরনো ভিডিওতে দেখেছেন যে আমরা হনুমান উদ্ধার করেছিলাম, এবং ঠিক আজকের ভিডিওটা একটি হনুমানকে নিয়ে। একটি অসুস্থ হনুমান আমরা উদ্ধার করি এবং আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে সেই হনুমানটাকে উদ্ধার করলাম এবং বন দপ্তরের কাছে সেই হনুমানটিকে আমরা হস্তান্তর করলাম। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোটা দেখুন, এবং যারা আমাদের চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তাহলে চলুন আর ওয়েট না করে ভিডিওতে যাওয়া যাক এবং দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। আমাদের কাছে এই মুহূর্তে একটি কল আসে হালিশহর তেঁতুলতলা অঞ্চল থেকে, যে সেখানে একটি অসুস্থ হনুমান দেখা গেছে এবং আমরা এখন এসেছি সেই স্থানে হনুমানটিকে উদ্ধার করার জন্য। এর আগেও আমরা এই স্থান থেকে বেশ কয়েকটি হনুমানকে উদ্ধার করে বন দপ্তরের কাছে হস্তান্তর করি। তার ভিডিও আমাদের আই বাটনে আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই অসুস্থ হনুমানটি, যেটি গতকাল রাত থেকে এই স্থানে বসে আছে। হনুমানটি জল এবং খাবার উভয়ই খাচ্ছে, কিন্তু কোনো রকম শারীরিক অসুস্থতার জন্য হনুমানটি এই স্থান থেকে যেতে পারছে না এবং ঝিমাচ্ছে। আমরা এতক্ষণে বন দপ্তরে খবর করে দিয়েছি এবং বন দপ্তরের কাছে এই মুহূর্তে তাদের যে গাড়িটি আছে সেইটি অ্যাভেলেবেল না থাকার কারণে তাদের আসতে একটু বিলম্ব হবে, এটি তারা আমাদেরকে জানায় এবং আমরা এখন এই স্থানে অপেক্ষা করব বন দপ্তরে আসার আগ পর্যন্ত। তাই এখন আমরা আপনাদের কাছে জানাবো, যদি কোনো এলাকা বা স্থানে খাবারের সন্ধানে যদি হনুমান বা হনুমানের দল চলে আসে, তাহলে কি কি করণীয় এবং কি কি করণীয় উচিত নয়। প্রথমত, বাড়ি বা স্কুলের চারিপাশে কখনোই আবর্জনা জমাবেন না। দ্বিতীয়ত, হনুমান বা বানরকে তাড়া করা, অঙ্গভঙ্গিমা করা এবং ভয় দেখানো এগুলি থেকে বিরত থাকুন। তৃতীয়ত, হনুমান বা বানর যদি কখনোই বাড়ির চারপাশে দেখা যায় তাকে কখনোই খাবার দিতে যাবেন না। এবং চতুর্থত, বানর বা হনুমানকে বাড়িতে কখনোই পুষবেন না। এবার আমরা আপনাদের কাছে বলবো কি কি করণীয় যদি বাড়ি বা বাড়ির আশেপাশে হনুমান আসে। প্রথমত, হনুমান বা বানর বাড়িতে ঢুকে পড়লে জায়গা খালি করে দিন, ওরা আপনা আপনি বেরিয়ে যাবে। দ্বিতীয়ত, উপদ্রব হলে নিকটবর্তী বন দপ্তরের সাথে যোগাযোগ করুন। এবং তৃতীয়ত, খাবার ঢাকা দিয়ে সুরক্ষিত স্থানে রাখুন। এর ফলে আপনারা হনুমানের উপদ্রব থেকে রক্ষা পাবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন বন দপ্তরের আধিকারিকেরা চলে এসেছে এবং আমরা এখন এই হনুমানটিকে উদ্ধার করব। আপনারা দেখতে থাকুন। বনকর্মীরা তাদের রেস্কিউ ইকুইপমেন্ট এবং খাঁচাটি এই মুহূর্তে নিয়ে যাচ্ছে সেই স্থানটিতে যেখানে অসুস্থ হনুমানটি বসে আছে।
লেজে লেজে তবে এখানে এসে উঠতে দেখে তাই নাহলে এদিকে আয় না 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 ওনাদের জন্য জল রাখা আছে এই এখন আওয়াজ হয়েছে না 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 ওই ফটো চলে যাবে কি আছে কষ্ট পায় কি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনারা আগের ভিডিওগুলিতে দেখতে পেয়েছেন যে বন দপ্তর তাদের নিজস্ব গাড়ি নিয়ে এসেছিল, কিন্তু আজকের গাড়িটি একটি ভাড়া করা গাড়ি। তার কারণ উত্তর 24 পরগনা এত বড় জেলাকে একটি মাত্র গাড়ি বন বিভাগের হয়ে কাজ করে। এই কারণে এই গাড়িটি সবসময় আধিকারিকেরা ব্যবহার করতে পারে না। এই জন্য বনকর্মীরা তৎপর হয়ে একটি গাড়ি ভাড়া করে নিয়ে আসে এই হনুমানটিকে উদ্ধার করার জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই হনুমানটিকে নিয়ে তারা চলে যাচ্ছে এবং তারা এই হনুমানটি উপযুক্ত চিকিৎসা করবে এবং হনুমানটি সুস্থ হয়ে গেলে তাকে তার প্রাকৃতিক পরিবেশে পুনরায় ছেড়ে দেওয়া হবে। তাহলে আজকে আমরা দেখলাম যে কিভাবে আমরা সেই অসুস্থ হনুমানটিকে উদ্ধার করে বন দপ্তরের কাছে আমরা তাকে হস্তান্তর করলাম। তাই যারা আমাদের ভিডিওটি পুরোটা দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে এই ধরনের বন্যপ্রাণী আমরা সাধারণত উদ্ধার করে থাকি এবং সেই ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করি। তাই আপনাদের কাছে যদি বা আপনাদের বাড়ির আশেপাশে এই ধরনের কোনো বন্যপ্রাণী, হনুমান বা সাপ আপনারা দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই তাকে মারার চেষ্টা করবেন না। আপনারা প্রথমত আপনাদের নিকটবর্তী বন দপ্তরে যোগাযোগ করুন, অথবা চাইলে আপনারা আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমরা আসবো এবং সেই প্রাণীটিকে উদ্ধার করে তাকে আবার তার প্রাকৃতিক পরিবেশে ফিরিয়ে দেবো। তাই বেঙ্গল রেস্কিউ টিম ক্রনিকলসের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আমাদের ওয়াইল্ড লাইফে আরও একটি নতুন ভিডিওতে। তার আগে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ড, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করুন। এবং তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।